মোটর বাইক আমাদের সবারই পছন্দের একটা জিনিস। খুব কম সংখ্যক লোকই পাওয়া যায় যারা মোটর বাইক পছন্দ করেন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর দ্রুততম 5টি সুপারবাইক সম্পর্কে জানবো। চলুন জেনে নেওয়া যাক। নম্বর 1, BMW K1200S। সর্বোচ্চ গতি ঘন্টায় 174 মাইল। BMW কারের কথা আমরা অনেকেই শুনেছি, কিন্তু খুব কম মানুষই জানতেন BMW মোটরসাইকেলও তৈরি করে। BMW কোম্পানির তৈরি এই বাইকটি তার সাসপেনশন এবং গতির সাথে সাথে শক্তিশালী ব্রেকের জন্য বিখ্যাত। দুর্দান্ত গতিতে চলার সময় অত্যন্ত দক্ষতার সাথে বাইকটি থামানোর জন্য রয়েছে কার্যকরী ব্রেক। BMW গাড়ির মতো এই বাইকেও রয়েছে নজরকাড়া ডিজাইন। এই বাইকটিতে রয়েছে 1157 সিসির 16 ভালভের 4টি সিলিন্ডারযুক্ত DOSC ইঞ্জিন এবং 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন। এই বাইকের সর্বোচ্চ কার্যক্ষমতা 10,250 রাউন্ড পার মিনিট, যা আরপিএমে 164 হর্স পাওয়ার, এবং চাকার সর্বোচ্চ ঘূর্ণন হয় 129 নিউটন মিটার, যখন ইঞ্জিনের আরপিএম থাকে 8,250। এই বাইকের সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় 174 মাইল। এই বাইকটি মাত্র 3 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায় গতি তুলতে পারে। নম্বর 2, কাওয়াসাকি নিনজা ZX14R। সর্বোচ্চ গতি ঘন্টায় 208 মাইল। কাওয়াসাকি নিনজা ZX14R বাইকটি এই কোম্পানির দ্বিতীয় সর্বোচ্চ গতির বাইক, যেটি প্রতি ঘন্টায় 208 মাইল গতি তুলতে পারে এবং 0 থেকে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতি তুলতে সময় লাগে মাত্র 2.7 সেকেন্ড। 7.2 সেকেন্ডে ঘন্টায় 200 কিলোমিটার গতি তুলতে পারে এই বাইকটি। এই বাইকে ব্যবহার করা হয়েছে 1441 সিসির 4 ভালভের লিকুইড কুলড ইঞ্জিন, যেটি 10,000 আরপিএমে ব্রেক হর্স পাওয়ার 197.3 এবং 7,500 আরপিএমে চাকার ঘূর্ণন 158.2 নিউটন মিটার। নাম্বার 3, MB Agusta F4 1000R। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 184 মাইল। MB Agusta F4 বাইকটি ইতালিয়ান বাইক নির্মাতা কোম্পানির F4 এই দ্বিতীয় সিরিজ, এবং এই মডেলের খুব অল্প সংখ্যক বাইকই তৈরি করেছে কোম্পানিটি। তারা এই বাইকে ব্যবহার করেছে 16 ভালভের লিকুইড কুলিং সিস্টেম যুক্ত 1000 সিসির ইঞ্জিন, যেটি 174 হর্স পাওয়ার পর্যন্ত শক্তি অর্জন করতে পারে। সেই সাথে এই মোটর বাইকের চাকার ঘূর্ণন 10,000 আরপিএমে 115 নিউটন মিটার। এই বাইকটির মাত্র 3.5 সেকেন্ডে 0 থেকে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতি অর্জন করতে পারে। বাইকটির সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় 184 মাইল। নাম্বার 4, ইয়ামাহা FZF R1। সর্বোচ্চ গতি ঘন্টায় 186 মাইল। জাপানি মোটরবাইক নির্মাতা ইয়ামাহা সবচেয়ে আকর্ষণীয় বাইক এটি। 1998 সালে ইয়ামাহা সর্বপ্রথম R1 সিরিজের বাইকটি তৈরি করে এবং 2017 সালে সর্বশেষ FZF R1 মডেলটি বাজারে এনেছে। এই বাইকটিতে রয়েছে 4টি সিলিন্ডার যুক্ত 16 ভালভের লিকুইড কুলিং সিস্টেম যুক্ত 998 সিসির DOSC ইঞ্জিন, যেটি 13,500 আরপিএমে 200 হর্স পাওয়ার পর্যন্ত শক্তি অর্জন করতে পারে এবং 11,500 আরপিএমে চাকা সর্বোচ্চ ঘূর্ণন হয় 112.4 নিউটন মিটার। এই বাইকটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 186 মাইল বেগে ছুটতে পারে। বাইকটিতে আরও রয়েছে অ্যাডভান্স অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। নাম্বার 5, এপ্রিলা RSB 1000R। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 175 মাইল। এপ্রিলা RSB মডেলের বাইকটি এপ্রিলা কোম্পানির তৈরি করা সবচেয়ে দ্রুততম বাইক। বাইকটিতে রয়েছে 998 সিসির V-twin ইঞ্জিন, যেটি 10,000 আরপিএমে সর্বোচ্চ 141.13 হর্স পাওয়ার শক্তি অর্জন করতে পারে এবং চাকার ঘূর্ণন সর্বোচ্চ 107 নিউটন মিটার, যখন আরপিএম থাকে 5,500। এই বাইকটি মাত্র 10 সেকেন্ডে 0 থেকে প্রতি ঘন্টায় 140 কিলোমিটার গতি তুলতে পারে। বাইকটির সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় 175 মাইল। বাইকটিতে আরও রয়েছে অসাধারণ ডিজাইন, সেরা মানের সিট এবং লিকুইড কুলার সিস্টেম।